এনার নাম হলো ফুডি গ্রেট, প্রফেশনাল ফুড ব্লগার। এনার সাথে আমার অনেক দিনের আর অনেক পুরো আমি কি ঠিক দেখলাম? এনার নাম হলো ফুডি গ্রেট, প্রফেশনাল ফুড ব্লগার। বলো কি দাদা, এ প্রফেশনাল ফুড ব্লগার? আর কিছুদিন আগে তুমি তো একে রোস্ট করতে বসে যেতে আগ্রহ মুখে, এই হঠাৎ করে প্রফেশনাল ফুড ব্লগার হয়ে গেল। এ তো দেখছি দাদা তুমি নেতা এবং গিরগিটিদের থেকেও বেশি তাড়াতাড়ি রং বদলাও। सारे मिलके हमको पागल बना रहे मादरचोद के बच्चे। আমি এই জন্যই বলি, ওরা উপর তোলার লোক, সুযোগ পেলেই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটে যায়। ওরা আমে দুধে কখন যে মিশে যায়, আর আমরা দর্শকরা হাঁটির মতো গড়াগড়ি খাই। ঠিক বলেছো। নমস্কার বন্ধুগণ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম টু এ নিউ ভিডিও। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি বাংলা ইউটিউব ইন্ডাস্ট্রিতে ঘটে যাওয়া একটি বিশাল ঐতিহাসিক ঘটনা নিয়ে। যারা ইউটিউব বাংলার দর্শক তারা কখনো স্বপ্নেও ভাবেনি যে এইরকম কোনো ঘটনা ইউটিউব বাংলাতে ঘটতে চলেছে। দেখি, বিষয়টা হচ্ছে ঋত্বিক অধিকারী, ক্যানবি লাইফস্টাইল আর ফুডি গ্রেট এই তিনজনকে একটা ভিডিওতে কোলাবোরেট করতে দেখা গেছে। বলেন কি? তবে আর বলছি কি, তো চলো আজকের ভিডিওতে ওই ভিডিওটাকে নিয়ে একটু চুলচেরা বিশ্লেষণ করা যাক। কিন্তু তার আগে যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল আইকনটা অল করে দিও যাতে পরের ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটির গভীরে যাওয়া যাক। ফুড ব্লগ বানানো হবে তো একটা ফুড ব্লগারকে দরকার না? তোর থেকে তো শিখতে পারবো আমি কি করে ফুড ব্লগিং করতে হবে। বলছি দাদা, এর কাছে ফুড ব্লগিং শিখতে গেলে প্রথমে তোমাকে কোনো একটা খাদ্য বাড়িতে যেতে হবে এবং সেখানে গিয়ে পাবদা মাছের সাইজটা কত সেটা ভালোভাবে মাপতে হবে। বাস মেপে নিতে পারলেই তুমি হয়ে যাবে ফুড ব্লগার। হালকা মুতে শুয়ে পড়, হালকা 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 মুতে শুয়ে পড়। ফুডি গ্রেট, তুমি যেমন রেখেছো আমাকে আরে সেরকমই আছে। তো ভাই আমাদের যেহেতু বিরিয়ানি ব্লগ স্টকস করা হচ্ছে আর আমার তো ফুড ব্লগের অত আইডিয়া নেই, তো আমাকে একটু ট্রেনিং দেওয়ার জন্য আর কি এসেছে স্পেশালি ফুডি গ্রেট ভাই, আমাদের প্রফেশনাল ফুড ব্লগার আছে। এরকম কিছু না প্রথমে আর একেও বলি আরে ভাই, নিজের চ্যানেলের রিচটা বাড়ানোর জন্য চলে এলি ভাই এর সাথে ভিডিও বানাতে। ভাই ভার্চুয়ালি ঋত্বিকদা তোকে কি না দিয়েছিল সেটা কি এবারে সর্বসমক্ষে খাবি বলে চলে এলি? মানে তোর মতো ভাই নির্লজ্জ মানুষ আমি জীবনে একটাও দেখিনি। সঠিক বলেছেন। খালাম বিরিয়ানি, আর আমি না বলি ভালো লেগেছে পরে আর কি বলবো, না ভালো লেগেছে, টেস্ট আমি কি করে বোঝাবো? আমার খাবারের টেস্ট বেশি বোঝার দরকার নেই। যদি ফ্রিতে খাবারটা দেয় তাহলে বলবে ভালো খাবার, আর যদি ফ্রিতে না দেয় তাহলে বলবে খাবারটা ভালো না। তারপরে তো এই দাদা অনেস্ট রিভিউ দেয়, এনার কাছ থেকে শিখে নিও ওই অনেস্ট রিভিউর দাম ঠিক কতটা নিলে অনেস্ট রিভিউটা দেওয়া যায়। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ও পেঁয়াজটা কিন্তু ভালো করে কেটো, পেঁয়াজ খেতে খুব ভালো আছে, পেঁয়াজ বাজে হলে একটু এক্সপোজ করে দেবে। না মানে দাদা তুমি কি পেঁয়াজ খেতে পাও না? বলি কি দরকার ছিল, সুন্দর তো এদিক ওদিক খেয়ে বেড়াচ্ছিলে, কি দরকার ছিল আবার নতুন করে নিজের মান সম্মানটা সবার সামনে ডোবানোর? কি করে বলো? ব্লগই তো করে। ব্লগ করে কি ব্লগ? ফুড ব্লগ। ফুড ব্লগ আর কোনো ব্লগ করে না? আর কি দেখিনি আমি সেরকম একটা। শ্রাদ্ধ বাড়ি দেখো নি ফুড ব্লগ? বেচারার অবস্থাটা ভাবো, এতদিন ভিডিওতে রোস্ট হচ্ছিল, এখন সামনাসামনি হচ্ছে। বেচারা রোস্টে বিধ্বস্ত হয়ে গেছে। মুখ দেখেই মনে হচ্ছে বেচারা মনে মনে বলছে, ইস কি কুক্ষণে যে এর সাথে এসেছিলাম। প্রথমে আমরা যাব চালটা। প্রথমে রাইসটা কিন্তু ড্রাই আছে, মানতে হবে। তো ওটা ভালো না বাজে? ড্রাই। হ্যাঁ ওটা ভালো জিনিস না বাজে? যে ড্রাই ভালোবাসে তার জন্য ভালো, আচ্ছা। যে স্পাইসি ভালোবাসে তার জন্য খারাপ। এবার ফুড ব্লগার হতে গেলে তোমার ভালো লাগাটাকেও মাঝে মাঝে চেঞ্জ করতে হতে পারে। এই যেমন ধরো ফ্রিতে খেতে পেলে ড্রাইটাই তোমার কাছে ভালো, আর পয়সা চাইলেই ড্রাইটা তোমার কাছে ভালো নয়। বিরিয়ানি অর্ডার দিয়ে আমি বসেই ছিলাম কি হঠাৎ করে আমি দেখলাম ক্যানবি দাদাকে। এটা তো লম্বা ভাই আমার থেকে। এটা লম্বা আছে, কতটা লম্বা? ক্যানবি ঋত্বিক অধিকারী আর ক্যানবি একসাথে ফাইনাল। এটা কি মানা যায়? ক্যানবিদার সাথে কথা বলে বুঝলাম যে মানুষটা কিন্তু বেশ ভালোই আছে। এই ভাই হেভি ঢ্যামনা ছেলে, এখানে বলছে লোকটা খুব ভালো ছিল, আর যখনই দেখবে চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে একটু সুযোগ পেলে একেই রোস্ট করে দেবে। চলে গেলাম বিরিয়ানি খেতে। এত কষ্ট ট্রেনে করে এসেছি, তো 500 কোটি ভিড়ের মধ্যখান থেকে কাকিমাদের ঘুষি খেয়েছি, বোলের গন্ধ শুকেছি, সবকিছু করার পরে ফাইনালি আমাদের কাছে এসে গেছে আমাদের বিরিয়ানি। মটনটা আমার দিকে তাকিয়ে আছে রীতিমতো, কিন্তু ওটাকে একটু ইগনোর করে আগে আমি রাইস আর আলুটা দেখবো কেমন। এ কি সাদ্য বাড়ির দাদা কই?
যা বেচারা সাধ্য বাড়ির দাদাকে 10 টাকার বিরিয়ানি খাইয়ে নিজে ভালো ভালো দামি বিরিয়ানিগুলো খেয়ে নিচ্ছে। আরে চলো ভাই, মশলা ব্যাগে নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি গিয়ে আসল টেস্টিং শুরু করব। তো দাদা বাড়ি গিয়ে এবার আসল টেস্ট করবে। এতক্ষণ কি টেস্ট করছিল দাদা নিজেই বলতে পারবে, ওটা আমি বলতে পারবো না। তো চলো দেখি দাদা বাড়ি গিয়ে কি টেস্ট করে। দেখতে পাচ্ছিস কিছু? এ কি দাদা এ কি টেস্ট করছো? বিরিয়ানি টেস্ট হওয়ার কথা হয়েছিল তো, এটা কি টেস্ট? রুকো যারা, সবার করো। এখানে একটা বিরিয়ানি আছে, ঠিক আছে? এই দুটোর মধ্যে এবার একটু টেস্ট কর, মাটন সহ। ও আচ্ছা, দিদি আসল টেস্টটা করবে। আচ্ছা ঠিক আছে। আমি অনেক পরে লক্ষ্য করলাম তো দাদার ভিডিওতে শুধু ফুডি গ্রেড ক্যানবি লাইফস্টাইলও নেই, দাদার ভিডিওতে আবার অরিত্তস জ্ঞানও আছে। আবার শুধু অরিত্তস জ্ঞানও নেই, পার্থ কাকুও আছে। তো যাই হোক, এবার দেখে নেব বাংলা ইউটিউবের বুকে ইতিহাস সৃষ্টিকারী এই ভিডিও দেখে মানুষের রিয়াকশন কি। দেখে নেব মানুষ কি বলছে। দ্য কোলাব উই নেভার ওয়ান্টেড, আনএক্সপেক্টেড কোলাবোরেশন। শুধু তুই কেন, কেউ আশা করেনি যে এরকম ভাবে এরা আমে দুধে মিশে যাবে। কিছু করার নেই, এটাই বাস্তব। ভাই মেয়েটা তোমার সাথে যায় না, আরও সুন্দর হওয়া উচিত ছিল। না মানে ভাই ফুড ব্লগ দেখতে এসেছিস, ফুড ব্লগ দেখ না। এটা যদি ভিডিওতে ওর জিএফও হয়, ও ভোগ করবে। ও যদি ভবিষ্যতে বিয়ে করে ও সংসার করবে, তোর এত চুলকাচ্ছে কেন? কেন ভাই ফালতু ফালতু নিজের টেরানা একটা লোকের সম্পর্কের মধ্যে গলাচ্ছিস? ফান ফ্যাক্ট, ঋত্বিক দা ইজ স্টিল রোস্টিং ফুডি গ্রেট ইন অ্যানাদার ওয়ে। নিচে একজন রিপ্লাই করেছে, আরে ওনারা বন্ধু এমনিতে, জাস্ট ইয়ারকি ফাজলামি করে আর স্ক্রিপ্টেড রাগ দেখায় ভিডিওতে। এই ভিডিওটাই প্রমাণিত হয়ে গেল, প্রতিটা কথায় রোস্ট করে দিচ্ছে। সত্যি ভাই, রিয়েল লাইফ আর রিয়েল লাইফ কতটা আলাদা সেটা এই ভিডিওটা দেখেই একমাত্র বুঝতে পারা যায়। যেমন দেখবে বিভিন্ন পার্টির নেতারা বিভিন্ন মিটিং মিছিলে একে অপরকে গালাগালি করে, কিন্তু আমরা আবার এতটাই বোকা, ওদের একে অপরের গালাগালির জন্য আমরা নিজেরা নিজেদের সাথে মারামারি করি, নিজেদের প্রতিবেশীদের সাথে মারামারি করি, নিজেদের গ্রামের লোকের সাথে মারামারি করি। কিন্তু ওরা দেখবে ভিতরে ভিতরে ঠিকই আছে। নইলে তোমরাই ভাবো, একজন হঠাৎ করে একটা পার্টি চেঞ্জ করে আরেকটা অন্য পার্টিতে যায় কি করে? যেমনটা এরা একটা ভিডিওতে এসেছে ঠিক তেমনটা করেই। তোমরা বুঝবে না এসব, ওকে? তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশের বেল আইকনটি অল করে দিও, যাতে পরের ভিডিওগুলো নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারো। আর যারা যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।